হ্যালো গাইস, আমরা এখন আছি শৈল প্রপাত আর এখানে দৃশ্যগুলো ঘুরে দেখাবো। দেখি কি কি আছে। এই পাশ দিয়ে নামতে হয়। কোন দিকে যাবো? এখানে অনেক সুন্দর সুন্দর কি আছে, অনেক ধরনের জিনিস আছে। পার্স, গামছা, এইটাকে কি বলে যেন, মাফলার, এগুলো শাল। আচ্ছা, অনেক সুন্দর শালগুলো অবশ্য হাতে বোনা। আচ্ছা, অনেক সুন্দর ওয়াও। এখানে কি আছে? এখানে সেম জিনিস। আচ্ছা, ওইদিকে যাওয়া যাক, দেখি কি আছে। ওয়াও, এখান থেকে নিচটা দেখতে, হ্যাঁ আসবো। ওয়াও, ওয়াটারফল আছে। আমরা এখন ওয়াটারফল দেখি। হ্যাঁ আসছি, যা। আমি লাইভে আছি। অনেক সুন্দর শৈল প্রপাতটা। আমরা নামতে চেয়েছিলাম না, তারপরেও ভাবলাম যে নেমে একবার দেখে যাই। ভিউটা অনেক সুন্দর, জাস্ট দেখার মতো। ওই নিচের দিকটা আরো বেশি সুন্দর আছে। আমি অবশ্য গিয়ে দেখাবো। আমি একটু কাছে যাবো। নিচের দিকটা আরো বেশি সুন্দর। কোনো মজা নাই, তো আমি যাচ্ছি পা ভিজাইতে। এই সাইডগুলো এত পিছলা, আমি তো পা ভেজানোর জন্য জুতা খুলেছি, কিন্তু পা ভেজাইতে পারছি না। এই যে পড়ে যাব, মানে এখানে দাঁড়ানোর মতো কোনো পরিস্থিতি নাই।
চলে যাব। তো যাই, নেক্সট আমরা কোথাও যাচ্ছি না, নেক্সট এখন আমরা সরাসরি গেস্ট হাউসে চলে যাব। তো আমার পর্বটি এখানেই শেষ হচ্ছে। অ্যান্ড আর একবার আমি নিচের দিকটা দেখাইতে চাই, নিচের দিকটা অনেক সুন্দর। আমি পড়ে যেতে লেগেছিলাম, যেও না, পিছলা অনেক। আমি নিচের দিকটা নামার অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় পাই না, অনেক পিছলা। এখানে নামার মতো কোনো পরিস্থিতি নাই, অন্তত আমি নামতে পারবো না। অনেকে নেমেছে, অনেকেই নেমেছে, বাট আমি নামতে পারিনি, অনেক পিছলা। ঠিক আছে, যাওয়া যাক। আমাদের ব্লগ আজকের মতো এখানেই শেষ। তো আপনারা ভালো থাকবেন, আর আমার ব্লগ যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ হাফেজ, বাই।